প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে প্রান্ত থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদেরকে ভুইয়া খামার বাড়ির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো একটি খাঁচায় কতটি লেয়ার মুরগি লালন পালন করা হয় এ বিষয়ে আজকে আমাদের ভিডিও। আশা করি আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, সাধারণত একটি খাঁচায় 4টি বাগে ভাগ করা এবং এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বাগে 3টি করে, মোট একটি খাঁচায় 12টি মুরগি লালন পালন করা হচ্ছে। অনেকে আবার একটি খাঁচায় 16টি মুরগি লালন পালন করেন। সেক্ষেত্রে মুরগি প্রত্যেকটি বাগে 4টি করে মুরগি থাকে এবং এই 4টি মুরগি থাকা সত্ত্বে মুরগিগুলি সঠিকভাবে খাদ্য এবং পানি গ্রহণ করতে পারে না এবং আপনার কাঙ্ক্ষিত সাফল্য আপনি পাবেন না। সেক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে যে আপনি প্রত্যেকটি বাগে 3টি করে, মোট একটি খাঁচায় 12টি মুরগি লালন পালন করেন। সেক্ষেত্রে আপনার ডিমের রেট একটু বেশি আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে মুরগির জন্য, মুরগি ঢুকানোর জন্য এবং বের করার জন্য বা টিকা বা ভ্যাকসিন প্রদান করার জন্য একটি নির্দিষ্ট প্রবেশ পথ রয়েছে দরজা আকৃতির। অনেকে আবার লেয়ার মুরগি মেঝেতে লালন পালন করেন। তাদের উদ্দেশ্য বলবো, অবশ্যই আপনাকে লেয়ার মুরগির জন্য একটু পর্যাপ্ত পরিমাণে জায়গা দিবেন, কেননা মুরগি যদি হাঁটা চলা না করতে পারে আপনি ওই লেয়ার মুরগি থেকে কাঙ্ক্ষিত সাফল্য পাবেন না। যদি আপনি মেঝেতে লালন পালন করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই লেয়ার মুরগি ডিম পাড়ার জন্য একটি নির্দিষ্ট স্থান তৈরি করে দিতে হবে। গড় আকৃতির, ছোট গড় আকৃতির স্থান তৈরি করে দিতে হবে, যাতে করে মুরগি ওইখানে ডিম পারে। এবং আপনার যদি ডিমের জন্য নির্দিষ্ট স্থান তৈরি না করে দেন তাহলে মুরগি এখানে সেখানে ডিম পারবে এবং ফ্লোরে বিভিন্ন জায়গায় ডিম পারবে এবং নষ্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন খাঁচায় সংরক্ষণ করা সবচেয়ে উপকারিতা হচ্ছে মুরগি যখন ডিম পারবে সঙ্গে সঙ্গে একটি নির্দিষ্ট স্থানে বা মুরগি থেকে একদম আলাদা একটি নির্দিষ্ট স্থানে মুরগির ডিমগুলি চলে আসে। আর এখানে এমনভাবে স্ট্যান্ডের মাধ্যমে খাঁচাগুলি সংরক্ষিত আছে যেন উপরের মুরগির বর্জ্য নিচে মুরগির শরীরে কোনোভাবেই পড়ার সম্ভাবনা নেই। বর্জ্যগুলি একটি নির্দিষ্ট স্থানে পড়ে। আপনি যদি মেঝেতে মুরগি লালন পালন করেন তাহলে অবশ্যই আপনার ওই মেঝে যে তুষ বা লিটার অবশ্যই আপনাকে শুষ্ক রাখতে হবে। যদি আপনার তুষ বা লিটার অনেকদিন পর যদি আপনি পরিষ্কার করেন তাহলে আপনার তুষগুলি ভেজা হবে এবং ওই ভেজা থেকে গ্যাস উৎপন্ন হবে এবং মুরগির ভাইরাসজনিত রোগের সম্ভাবনা একটু বেশি থাকে। তো তাই আপনাকে অবশ্যই ওই লিটার বা তুষ আপনাকে অবশ্যই শুষ্ক রাখতে হবে এবং কিছুদিন পর আপনাকে পরিষ্কার রাখতে হবে। তো বেশ, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আপনার।